ভিভো T3 আনবক্সিং। কিছু হাইলাইটেড ফিচার্স বলি আপনাদের। এটার ডিসপ্লে সাইজ হচ্ছে 6.67 ইঞ্চ ডিসপ্লে সাইজ রয়েছে, সুপার আমোলেড ডিসপ্লে রয়েছে, 1800 নিটসের পিক ব্রাইটনেস রয়েছে ডিসপ্লেতে, 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি, 44 ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সে। ব্যাকে ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে, মেন ক্যামেরা 50 মেগাপিক্সেলের আছে। ইনবক্সে একটা সিলিকন কেস আছে, 44 ওয়াটের চার্জার ইনবক্সে উইথ কেবল, সিম ইজেক্টর টুল।